এটা হলো 502 এমটি, এমটি সিরিজের এমপ্লিফায়ার একটা। তো এটা এক ভাই অর্ডার করছেন, তো ওনাকে পাঠাবো, ওনাকে দেওয়ার জন্য এই ভিডিওটা একসাথেই করে ফেললাম ভিডিওটা। তো আমি এটা দিয়ে আপনারা 8 ইঞ্চি চালাতে পারবেন আরামসে, 8 ইঞ্চি দুইটা ভালো মানের স্পিকার চালাতে পারবেন। আমি তবে 12 ইঞ্চি দিয়ে চেক করছি আর কি, 12 ইঞ্চিও কাঁপাই দিতেছে, তবে এটাতে 8 ইঞ্চি দেওয়াটাই বেটার। তো সাউন্ড একটু দেখেন আর একবার শুনেন। বারো ইঞ্চি তো খুব ভালো বেস দিতেছে একটা। এটা যাদের লাগবে আমাকে ইনবক্সে নক করবেন। আর উনি চার্জার নিতেছে, এটা 12 ভোল্ট 5 এম্পিয়ার, তো দুইটা একসাথে নিবে, একটি 8 ইঞ্চি স্পিকার নিবে। টেস্ট করে দিলাম আর কি। তো যাদের প্রয়োজন ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এটার প্যাকেট হলো এটা।